আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আপনারা দেখছেন ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদের 48 ভোল্ট অটো গাড়ি চার্জার পাওয়ার সাপ্লাই সাইড ডিস্টার্ব হয়ে গেলে, সমস্যা হয়ে গেলে সর্বপ্রথম আপনারা কুল টেস্টে অর্থাৎ মিটার দিয়ে সর্বপ্রথম কি মাপবেন এবং মাপার পরে কি রেজাল্ট আসবে, এটা আমি আপনাদের সুন্দরভাবে ধাপে ধাপে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটা আপনারা দেখলে কিছু না কিছু নলেজ আপনাদের মাথায় চলে আসবে ইনশাল্লাহ। বন্ধুগণ, খেয়াল করুন, মিটারের দিকে খেয়াল করুন। সর্বপ্রথম আমি আপনাদের দেখাই, এটা হলো মসফেট। মসফেট বামে মুড়ো গেট, মাঝখানে ড্রেন, ডানে মুড়ো সোর্স। এবং এই মসফেটটা এই ড্রাইভার আইসি দ্বারা নিয়ন্ত্রিত হয়। মসফেটের গেটে ড্রাইভার আইসি অনবরত সিগন্যাল হাইলো সিগন্যাল প্রেরণ করে। একটা চার্জার যখন আপনাদের কাছে আসবে, সর্বপ্রথম লাইন পাচ্ছে না, পাওয়ার পাচ্ছে না, আলো জ্বলতেছে না, সর্বপ্রথম চার্জারটা খুলে আপনারা খোলার পরে ডিজিটাল মিটার হোক, অ্যানালগ মিটার হোক, যে কোনো মিটার, আমি ডিজিটাল মিটার দিয়েই দেখাচ্ছি। দেখুন, সর্বপ্রথম আপনারা মসফেটের ড্রেনে ধরবেন, ড্রেন টু গেট এবং সোর্স মাপ দেবেন। দেখুন 480 ওহমস দেখাচ্ছে, গেটে 506 ওহমস দেখাচ্ছে, শর্ট দেখাচ্ছে না। এখন ড্রাইভার আইসিটি ভালো আছে কি মন্দ আছে আমরা কুল টেস্টের মাধ্যমে বুঝতে পারবো। মিটারের কালো প্রোবটি পাওয়ার সেকশন সাইড, এই সাইডটা টোটাল পাওয়ার সেকশন। এই সাইডের বড় একটা ক্যাপাসিটর আছে। এই ক্যাপাসিটরের নেগেটিভে মিটারের কালো প্রোবটি ধরে ড্রাইভার আইসিটি থেকে, যে লেগ থেকে ড্রাইভার আইসি মসফেটের গেটে পালস অনুবর্ত প্রদান করছে, সেই ঠ্যাংটি, সেই লেগটিতে আমরা মাপব। নেগেটিভ প্রোব নেগেটিভে দিয়ে দেখুন মসফেটের গেট এই ঠ্যাং, এই দেখেন শর্ট দেখাচ্ছে। আচ্ছা, এখান থেকে এখানে হচ্ছে, এখান থেকে এই যে মসফেটের এই 6 নম্বর পিনটি দেখুন, ড্রাইভার আইসির বাম পাশ থেকে 1 2 3 4 5 6 নম্বর পিনটি পালস তৈরি করে গেটে প্রদান করে। এখন দেখুন এটা গেটের সাথে শর্ট হয়ে আছে, অর্থাৎ 6 নম্বর পিনটি দেখুন নেগেটিভের সাথে শর্ট দেখাচ্ছে, নেগেটিভের সাথে গেটটি শর্ট। এবং এখানে 15 ওহমস দিয়ে, এই 6 নম্বর পিন থেকে 15 ওহমস দিয়ে গেটে প্রদান হয়েছে। তাহলে আমরা সর্বপ্রথম দেখব যে এটা ড্রাইভার আইসিটি শর্ট না অন্য কোনো কিছু শর্ট। তাহলে আমরা ড্রাইভার আইসি 6 নম্বর পিনটা ওপেন করে দেব। সর্বপ্রথম 6 নম্বর পিনটা ওপেন করে দেব।
ডিসোল্ডারের মাধ্যমে। মাদারবোর্ড থেকে ড্রাইভার আইসির 6 নম্বর পিনটা ওপেন করে দিলাম, ভালোভাবে ওপেন করে দিলাম। এখন আমরা দেখব, বন্ধুরা খেয়াল করুন, 6 নম্বর পিনে আমরা ধরতেছি, দেখুন শর্ট দেখাচ্ছে। এখন কিন্তু গেটে আর শর্ট দেখাচ্ছে না, দেখুন, তার মানে এই ড্রাইভার আইসিটি শর্ট হয়ে গেছে, ড্রাইভার আইসিটি ডিস্টার্ব। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে আসলে এই ড্রাইভার আইসিটি ফল্ট। তাহলে আমরা সর্বপ্রথম ড্রাইভার আইসিটি খুলে ফেলব। বন্ধুগণ খেয়াল করুন, আপনাদের কাছে প্রায়শ এই চার্জারগুলো আসতেছে, যেহেতু এখন অটো গাড়ি বর্তমান যুগ ঘূর্ণনের উপরে চলতেছে এবং অটো গাড়িগুলো প্রায়শই চার্জার ডিস্টার্ব হয়ে যায় এবং টেকনিশিয়ান আমরা যারা, আমাদের কাছে সবসময় এই চার্জারগুলো ঠিক করার জন্য কাস্টমারেরা আসে। তাহলে আমরা এটা খুলে রাখলাম। এই আইসিটির নাম্বার 3842। আমরা সেম আরেকটি আইসি, এই ড্রাইভার আইসিটি সেম আরেকটি আইসি এখানে লাগিয়ে দেব। লাগানোর পর আমরা আইসিটির ইন্ডিকেট দেখে, অর্থাৎ এই খাঁজ কাটা দেখে আমরা সেম ওভাবে আবার লাগিয়ে দেব। বন্ধুরা ভালোভাবে সোল্ডার করে নেব। কোনো লেগ যাতে কারোর সাথে সংযুক্ত না হয় ভালো করে খেয়াল করব এবং লাগানোর পরে আমরা বিরাজ দিয়ে পরিষ্কার করব। প্রয়োজনে টুইজার দিয়ে মাঝখান দিয়ে একবার এভাবে দাগ টেনে দেব। তাতে করে কি হবে, বাই চান্স কোনো লেগের সাথে কোনো লেগ যদি ঠিকও থাকে বা লাগিয়ে থাকে, সেটা ছাড়িয়ে যাবে এবং সুন্দর করে পেট্রোল দিয়ে বা কেরোসিন দিয়ে, থিনার দিয়ে, যাই যেটা দিয়ে হোক, যেটাই ব্যবহার করেন সেটা দিয়ে সুন্দর করে এভাবে ক্লিন করে নেবেন। তাতে করে পরবর্তী সময়ে আইসিটি হিট হলেও এই রজনগুলো গলে যাবে না এবং সুন্দর করে মুছে দেবেন। এইবার আমরা কুল টেস্টের মাধ্যমে আরেকবার দেখব, যেহেতু আইসি আমরা অন্য একটা আইসি লাগালাম, তাতে আমাদের কি রেজাল্ট আসে। মিটারের দিকে লক্ষ্য করুন, নেগেটিভ প্রোবটি পাওয়ার সাপ্লাই সাইডের নেগেটিভ সাইডে রাখলাম আর ড্রাইভার আইসি 6 নম্বর পিনে আমরা টাচ করলাম। বন্ধুরা খেয়াল করুন, 1.7 1.678 পর্যন্ত এই ড্রাইভার আইসির মাপ আসে।
এই মিটারে, এখান থেকে এখানে, এখান থেকে 15 ওহমস দিয়ে 1.7 এই গেটে আসে। গেটে ট্রিগার করে মসফেট, মসফেটের গেট, মসফেটের গেটে ট্রিগার হয়। এই ড্রাইভার আইসিটি 3842 ড্রাইভার আইসিটি মসফেটের গেটে অনবরত ট্রিগার করে। তাহলে বন্ধুরা দেখুন, আপনারা সর্বপ্রথম চার্জারটা খুলে নেগেটিভে প্রোব রেখে 6 নম্বর পিনে দেখবেন যে 1.6 থেকে 7.8 এ পর্যন্ত মাপ আসে কিনা ডিজিটাল মিটার দিয়ে। যদি আসে তাহলে আপনার এই ড্রাইভার আইসিটি ভালো আছে। কনফার্ম আপনি দেখে নেবেন যে 1.7, 1.6, 1.7, 1.8 এর মধ্যে যদি মাপ আসে তাহলে আপনি বুঝে নেবেন যে ড্রাইভার আইসিটি ভালো আছে। যদিও আপনি দেখেন যে এই মসফেটের গেট থেকে ড্রেন শর্ট বা গেট শর্ট, তখন আপনি মসফেটটি খুলে ফেলবেন বা কানেকশন লেগ তিনটি ক্লিয়ার করে দিয়ে তারপরে আবার এই নেগেটিভ প্রোব ধরে দেখে নেবেন যে ড্রাইভার আইটিউটি শর্ট কিনা, বা দেখলেন যে না 1.7 দেখাচ্ছে, 1.8 দেখাচ্ছে, 1.6 দেখাচ্ছে, তাহলে বুঝবেন যে শুধু এই মসফেটটি শর্ট আছে, ড্রাইভার আইসিটি ভালো আছে। এখন আমরা এই চার্জারটা আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে এসি কর্ড লাগায়া আমরা দেখব যে এর আউটপুটে ভোল্ট বের হয় কিনা। আউটপুটে ভোল্ট বের হওয়ার সাথে আরো শর্ত আছে। শুধু মসফেট ভালো থাকলো, ড্রাইভার আইসিটি ভালো আছে, তাহলেই যে সেকেন্ডারি সেকশনে 48 ভোল্ট বের হবে এমন না। আপনার এই পাশে অপ্টো কাপলার আছে যার 2 ঠ্যাং পাওয়ার সেকশন সাথে আছে আর 2 ঠ্যাং সেকেন্ডারি সেকশনের সাথে আছে। এই অপ্টো কাপলার যদি সমস্যা হয়ে যায় তাহলেও আপনার ভোল্টটি বের হবে না। তা আমরা দিয়ে দেখব যে ভোল্টটা বের হয় কিনা। যেহেতু এটা একটা ফিউজ ছিল, ফিউজের মাধ্যমে এই পাশে ডায়োডের অ্যানোড ক্যাথোডে একটা এসি কর্ড লাগানো ছিল, সেহেতু আমরা একটু আগে লাগিয়ে দেব, যেহেতু নাই। আর এখানকার ফিউজটা রয়ে গেছে, অর্থাৎ আমরা এই ফিউজেই সংযোগটা লাগাই দিলাম। আর ফিউজটা ভালো আছে কিনা আমরা একবার দেখে নিই। হ্যাঁ, ফিউজ ভালো আছে। শর্ট আছে কিনা কোনো ডায়োড দেখে নিই। একবার এইদিকে ধরবো, একবার ওইদিকে ধরবো, না কোনো ডায়োডটা শর্ট নেই। তাহলে আমরা সেকেন্ডারি সেকশনে দেখবো যে ভোল্ট বের হয় কিনা। যেহেতু সেকেন্ডারি সেকশনে ট্রান্সফরমারের যে লেগ দিয়ে 48 ভোল্ট বের হবে সে লেগে কোনো এখানে ডায়োড নেই, 2 ঠ্যাঙ্গে ডায়োডটা নাই, তাহলে 48 ভোল্ট যদি বের হয় তা আমরা এখানে পাবো না। আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটা নর্মাল ডায়োড সংযোগ করে দিচ্ছি। যাই হোক, নর্মাল ডায়োড আমি পেলাম না, বর্তমানে কাছে নেই। আমি একটা চার্জার থেকেই একটা ডায়োড খুলে নিচ্ছি। আচ্ছা, খুলে আমি এখানে সংযুক্ত করতেছি।
বন্ধুরা আমরা সাপ্লাইটা দেব সিরিজ লাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধু দেখুন আমার সাপ্লাইটা বের হয়েছে, কিন্তু সিরিজ লাইনটা চলতেছে নিতেছে, অর্থাৎ আমার এই সাইডে কোনো একটা পার্টস শর্ট হয়ে আছে। দেখুন আমি কিন্তু আপনাদের এই আইসিটি ড্রাইভার আইসিটি লাগাইছি, লাগানোর ফলশ্রুতিতে আমরা কিন্তু এই পাশে ভোল্টেজ পাচ্ছি বটে, কিন্তু ফিক্সড ভোল্টেজ এখনো পাই নাই, আরও কোনো সমস্যা আছে। আমরা এই অপ্টো কাপলারটা খুলে চেক করে নেব। আচ্ছা, অপ্টো কাপলারটা কিভাবে চেক করব আমরা দেখুন। বন্ধুরা খেয়াল করুন, এই অপ্টো কাপলারটা উল্টা দিকে লাগানো ছিল সম্ভবত। হ্যাঁ, এই অপ্টো কাপলারটার শর্ট আছে কি না দেখে নেই। অনসে রেখে 1.0 দেখুন, কোনো মাপ আসে না, কোনো মাপ আসে না, কোনো মাপ আসে না। অপ্টো কাপলারটা ভালো, অর্থাৎ সেকেন্ডারি সাইডে যে দুই লেগ থাকবে, সেই দুই লেগের একদিকে আপনার মাপ আসবে আর একদিকে মাপ আসবে না। এটাই অপ্টো কাপলারের বৈশিষ্ট্য। দেখুন 1.0 মাপ দেখাচ্ছে। আর এটা দেখুন, এই ডটটা অপ্টো কাপলারের, এই ডটটা ডট চিহ্ন সেকেন্ডারি সাইড দিকে রাখতে হবে। আমরা এটা ক্লিন করে নেব আগে। এখানে বাতাসের কারণে বন্ধুরা রাত প্রায় 11:40 বাজে। তালটা ভালোভাবে গরম হচ্ছে না। অপ্টো কাপলারটা আমরা আবার লাগাইয়া রাখবো। ডট প্রান্তটা আমরা ডিসি সাইডে রাখবো, অর্থাৎ হচ্ছে সেকেন্ডারি সাইডে রাখবো, আর ডট ছাড়া দুই প্রান্ত আমরা প্রাইমারি সেকশনে, অর্থাৎ পাওয়ার সাপ্লাইয়ের এই সাইডে রাখবো। অপ্টো কাপলারের ভিতরে ট্রানজিস্টর আছে, ফটো ট্রানজিস্টর। আলো পড়লে অপ্টো কাপলারটি কাজ করে। আরে ভাই কি হলো, যাও রে ভাই, ঢুকতেছে না কেন?
বন্ধুরা, ভিডিওটা যদিও লং হচ্ছে, তারপরেও আপনাদের অনেক কাজে আসবে ভাই। অনেক নলেজ আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সেটা কি, ড্রাইভার আইসি কতটুকু মাপ থাকলে বুঝবেন যে ড্রাইভার আইসিটি ভালো আছে। আমি বলে দিলাম 1.6, 1.7, 1.8 এই পর্যন্ত মাপ আসলে, ডিজিটাল মিটারে মাপ আসলে আপনারা বুঝবেন যে ড্রাইভার আইসিটি ভালো আছে। মসফেটের গেট, সোর্স, ড্রেন, আপনারা সর্বপ্রথম ড্রেন টু গেট, ড্রেন টু সোর্স আপনারা মেপে নেবেন শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে তাহলে মসফেটটি নষ্ট, ক্লিন করে দেবেন। আচ্ছা, আমরা এভাবে দেখে নেব। আবার আমরা সিরিজে আর একবার দেখে নেব। বন্ধুরা, খেয়াল করুন, আলহামদুলিল্লাহ, দেখুন আমাদের এলইডি গ্লোয়িং হচ্ছে, অর্থাৎ আমরা কাজটি করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। দেখুন এলইডি জ্বলে গেছে, পাওয়ার সাপ্লাইটি সুন্দরভাবে রান হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমি কিন্তু মসফেট চেঞ্জ করিনি। কেন চেঞ্জ করিনি? আমি মসফেটটি মাপছি, মেপে দেখেছি সমস্যাটা কোথায়। সমস্যা দেখুন, খেয়াল করুন, আমি কিন্তু মসফেটটি শর্ট পাইনি। আন্দাজে যদি আমরা একটা চেঞ্জ করি তাহলে কাজ হবে না ভাই। দেখুন, আমরা মসফেট মাপছি, মসফেটে কোনো শর্ট পাইনি। যখন আমরা ড্রাইভার আইসিটি মাপছি, ড্রাইভার আইসিটির 5 নম্বর পিন, 6 নম্বর পিনটা হচ্ছে গেট সিগন্যাল প্রদান করে, হচ্ছে মসফেটের গেটে সিগন্যাল প্রদান করে। মসফেটের গেটটা শর্ট নেগেটিভের সাথে, আমি শুধু সেটাই চেঞ্জ করছি। তারপরে আমি সেকেন্ডারি সাইডে কিন্তু ভোল্টেজ পাচ্ছি না। পাওয়ার সাপ্লাইটি সিরিজে দেওয়ার পরে আমার কিন্তু সিরিজ বল আপ ডাউন করতেছে। পরে আমি কিন্তু আবার এই অপটো কাপলারটা দেখলাম। আলহামদুলিল্লাহ, দেখুন দেখুন আমার সাপ্লাইটি রান হয়ে গেছে। বন্ধুরা, সাপ্লাই দিয়ে কখনো আপনারা পাওয়ার সাপ্লাই সেকশন হাত দেবেন না, অর্থাৎ প্রাইমারি সেকশনে হাত দেবেন না। সেকেন্ডারি সেকশনে আপনারা হাত দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা সবসময়, আমি সাজেস্ট করব, আপনারা সবসময় এই ইলেকট্রনিক্সের কাজ, ইলেকট্রিক্যালের কাজ যখন করবেন, তখন বসে থেকে, আমরা যে টেকনিশিয়ান মানুষ কাজ করি, সবসময় প্লাস্টিকের টুলের ওপর বসে থেকে কাজ করবেন। কাঠের কোনো ডিভাইসের উপর বসে থেকে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। যেহেতু ভাই আপনার উপরে আপনার পরিবার নির্ভর করে, ভাই সাবধানে আমরা কাজ করব। আমরা সবাই যেন ভালো হতে পারি, আমাদের কোনো ক্ষতি না হয়, কোনো টেকনিশিয়ান ভাইয়ের যেন ক্ষতি না হয়, এই জন্য আমরা একে অপরকে সাজেশন দেব এবং সবাই আমরা যারা টেকনিশিয়ান আছি একে অপরকে হেল্প করব, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের যে কাজটি দেখালাম ভাই, খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, ইনশাআল্লাহ কিছু না কিছু আপনারা নলেজ অবশ্যই পাবেন আমার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।